আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের ভাই আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আর আজকের ট্রাক্টরটি দেখে অনেকেই হয়তো চিনে ফেলেছেন, আর না চেনার কিছুই নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে এমন কোনো মানুষ নেই যারা ট্রাক্টর ব্যবসার সাথে জড়িত আর এই মডেলকে চেনেন না। এটা হচ্ছে সোনালিকা ট্রাক্টর ব্র্যান্ডের 60 ম্যাক্স টাইগার, আর সেই সাথে এটা 60 হর্স পাওয়ারের গাড়ি, নতুন এডিশন। এটা কিন্তু 2020-এর মডেল। দেখতেই পাচ্ছেন রোটার সহ ট্রলি সহ একেবারে ফুল প্যাকেজ বিক্রি করা হবে। আর সেই সাথে বর্তমানে বাংলাদেশে টাইগার কিন্তু শোরুমে পাওয়া যাচ্ছে না, শোরুম আউট বলা চলে। আর যারা আসলে টাইগার সিরিজের এই ট্রাক্টরগুলোকে পছন্দ করেন তাদের জন্য তো স্পেশালি আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা গাড়িটা দেখতে পারেন, নাম্বার প্লেট সহ ঢাকা মেট্রো ই আপনারা দেখতেই পাচ্ছেন। নাম্বার প্লেট সহ গাড়িটা কিন্তু সেল করা হবে। ঢাকা মেট্রো ই 173113 সিরিয়ালের নাম্বার রয়েছে। আর সেই সাথে কোনো প্রকারের ক্যারিং করতে গেলে দেখা যায় অনেক সময় পুলিশি সমস্যা বা হয়রানি, সিলিন্ডার সমস্যা, অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর সেই ক্ষেত্রে যেহেতু রেজিস্ট্রেশন করা রয়েছে, ব্লু বুকের নাম্বার রয়েছে, সুতরাং আপনারা কিন্তু এই রকম সমস্যার সম্মুখীন খুব একটা পড়বেন না। আর সেই সাথে এটা ডুয়েল ক্লাচের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, নতুন এডিশনের ট্রাক্টর। আর আরএক্সের চাইতেও কিন্তু এই গাড়িটা হেভি দমদার গাড়ি। আর সেই সাথে গাড়িগুলোর পারফরমেন্সও কিন্তু অনেক অনেক ভালো, বেশ জনপ্রিয় গাড়ি। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু বর্তমানে শোরুম আউট হওয়ার পরেও কিন্তু গাড়িগুলোর যে জনপ্রিয়তা বেশ তুঙ্গে রয়েছে বলা চলে। আর লুকিংটা বাহারি লুকিং, টাইগার যে টাইগারের মতোই কিন্তু লুকিং রয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়িটা হচ্ছে 2020-এর মডেল। মালিক পক্ষ ইনফর্ম করেছেন যে গাড়িটা 20-এর মডেল। গাড়িতে শুধু পাম্পের কাজ করানো হয়েছে 2 মাস আগে। 2 মাস আগে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, পাম্পের কাজ করানো হয়েছে। এছাড়া ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুই একেবারে টু দি পয়েন্ট, একেবারেই ফ্রেশ বলবো, আনটাচ অবস্থায় রয়েছে বলবো, মালিক পক্ষ ইনফর্ম করেছেন। এছাড়া গাড়িতে কিন্তু 1 টাকারও কোনো রকমের কোনো সমস্যা নেই। এখনও যে চাকার কন্ডিশন, মাত্র 3500 ঘন্টার গাড়ি। 3500 ঘন্টার গাড়িতে কোনো রকমের কোনো সমস্যা থাকবে না, কোনো রকমের কোনো ট্রাবল হবে না, এটা আসলে স্বাভাবিক। আর সেই সাথে গাড়ির এখনও যে বনাট, মাডগার্ড, আউটসাইডে কোনো রকমের কোনো সমস্যা কিন্তু ইনশাআল্লাহ দেখাতে পারবেন না। গাড়িটা সামনাসামনি গিয়ে যদি গাড়ি দেখেন 100% গাড়িটা কিন্তু আপনাদের পছন্দ না হওয়ার কোনো কজ থাকবে না। সিগমা রোটার, 54 ব্লেডের রোটার সহ ট্রলি সহ, হাইড্রোলিক ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ কিন্তু সিগমা রোটার, 54 ব্লেডের রোটার সহ কিন্তু গাড়িটা সেল করা হবে। 60 হর্স পাওয়ারের গাড়ি। আর সেই সাথে যে কোনো রকমের ক্যারিং বলেন, চাষবাস বলেন, প্রতিটা ক্ষেত্রে কিন্তু আপনারা এই গাড়িটা দিয়ে ভালো পারফরমেন্স পেতে পারবেন। অবশ্যই যে কোনো ট্রাক্টরের সাথে কিন্তু কম্পেয়ার করার মতো গাড়ি এটি। যে কোনো ট্রাক্টর ক্ষেত্রে, যে কোনো বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো ট্রাক্টর মডেল, যে কোনো ট্রাক্টর ব্র্যান্ডের সাথে কিন্তু এই গাড়িটা কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন। শক্তির বিচারে বলেন, পারফরমেন্সের বিচারে বলেন, সব দিক দিয়ে কিন্তু 4 সিলিন্ডারের সাথে 60 হর্স পাওয়ারের গাড়ি। আর ট্রলির কন্ডিশন দেখতেই পাচ্ছেন, হাইড্রোলিক ডাবল চাকার ট্রলি সহ গাড়িটা সেল করা হবে। ট্রলিটার ইঞ্জিন কন্ডিশন তো দেখলেন, চেসিস ডিফেন্সেল দেখতেই পাচ্ছেন জক সহ। ট্রলিটার কোথাও কিন্তু কোনো রকমের কোনো সমস্যা দেখার মতো না। আর সেই সাথে সামনাসামনি গিয়ে যখন আপনারা গাড়িটা দেখবেন আপনাদের কিন্তু 100% পছন্দ হবে ইনশাল্লাহ। আর সেই সাথে 2020-এর গাড়ি, আর কোনো রকমের কোনো কাজ নেই, নতুন ব্যাটারি, নতুন ফুয়েল পাম্পের কাজ করানো, ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ অবস্থায় রয়েছে, চাইলে চাষও করতে পারবেন। ফুল রেজিস্ট্রেশন করা, একেবারে কাগজপত্রের সমস্যা কোনো হওয়ার কথা নয়, যেহেতু নাম্বার প্লেট রয়েছে, ব্লু বুকের নাম্বার রয়েছে। সুতরাং রেজিস্ট্রেশন করা গাড়িগুলোতে কিন্তু কাগজপত্রের কোনো সমস্যা তো হওয়ার কথা নয়ই, বরং যে কোনো সমস্যার সম্মুখীন যদি আপনারা এসিলেন বা পুলিশি সমস্যার সম্মুখীন হন, যে কোনো জায়গায় যে কোনো সাইটে যদি গাড়ি চালাতে গিয়ে যদি সমস্যার সম্মুখীন হন, তাহলেও কিন্তু সেটা আপনারা সমাধান করতে পারবেন খুব ইজিলি, যেহেতু আপনাদের কাগজপত্র হাতে থাকবে। সুতরাং কোনো রকমের কোনো সমস্যাও হওয়ার কথা নয়। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নেই। 60 হর্স পাওয়ারের গাড়ি, যে কোনো চাষবাসের ক্ষেত্রে পারফেক্ট। বাংলাদেশের প্রেক্ষাপটে 50 হর্স পাওয়ারের গাড়ি দিয়ে কিন্তু যে কোনো কাজবাজ করা যায়। আর সেই ক্ষেত্রে 60 হর্স পাওয়ারের গাড়ি দিয়ে কিন্তু অবশ্যই অনায়াসে আপনারা জমির চাষের ক্ষেত্রে বলেন, চাষের ফিনিশিং বলেন, আর ক্যারিংয়ের ক্ষেত্রে উঁচু ডাইভিশন বলেন বা উঁচু যেই রাস্তাগুলো রয়েছে, নিচু মাটি কাটার সময়, নিচু থেকে উঁচুতে ওঠার সময় ডাইভিশন বলে, এই ডাইভিশনে ওঠার ক্ষেত্রেও কিন্তু এই গাড়িগুলো কিন্তু ফার্স্ট ক্লাস বলা চলে। 52 হর্স পাওয়ারের যেই টাইগার 52 রয়েছে, ওই 52 চাইতে এটা তো অনেক আরও দমদার গাড়ি, 60 হর্স পাওয়ারের গাড়ি। সুতরাং বুঝতেই পারছেন যে কোনো রকমের ক্যারিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনারা বেশ ভালোভাবে কিন্তু আপনারা ক্যারিং করতে পারবেন। আর ডাবল চাকার হাইড্রোলিক ট্রলির কথা তো বললামই। রানিং গাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা, রানিং কাজ করে, রানিং ক্যারিং করে কিন্তু গাড়িটা রাখা হয়েছে, ভিডিও শ্যুট করা হয়েছে। আর মোবাইলে ভিডিও দেখা এবং সামনাসামনি দেখার মধ্যে অবশ্যই
পার্থক্য অবশ্যই রয়েছে, আকাশ জমির পার্থক্য রয়েছে। গাড়িটার সামনাসামনি গিয়ে একেবারে ঝকঝকে তকতকে গাড়িটা দেখতে পারবেন অবশ্যই। আর ভিডিওর মধ্যে অবশ্যই কোয়ালিটি একটু লেস হবে, সেই সাথে ঝাপসা দেখাবে, বা আপনার 360p যদি আপনারা ভিডিওটি দেখেন তারপরেও কিন্তু একেবারে লো কোয়ালিটি বলা চলে। আর গাড়িটা দেখতেই পাচ্ছেন বনাট মাডগার্ড কোথাও কিন্তু কোনো সমস্যা নেই। গাড়িটার দাম চাওয়া হচ্ছে রোটার সহ ট্রলি সহ মাত্র 9 লাখ টাকা চাওয়া হচ্ছে। কিছুটা সম্মানই করা যাবে, মোটামুটি এটাই ফিক্স। ট্রলি সহ 60 হর্স পাওয়ারের গাড়ি, রোটার সহ ট্রলি সহ, ডাবল চাকার রোটার ট্রলি সহ মাত্র 9 লাখ টাকা চাওয়া হচ্ছে। এরপরেও যদি কেউ কিছুটা দাম দর করতে চান কিছুটা সম্মানই করা যাবে। আর যে কোনো রকমের কোনো গাড়ির বিজ্ঞাপন যদি আপনারা দিতে চান অবশ্যই বিজ্ঞাপন রিলেটেড যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলতে পারেন আমাদের সাথে। আর গাড়িটার স্টার্ট সাউন্ড শুনতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকলের জন্য শুভকামনা, সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।